সেবা নিন, সুস্থ থাকুন। হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব শুকনো কাশির জন্য কী সিরাপ খেতে হয়, কখন খেতে হয়, কতটুকু পরিমাণ খেতে হয়, পূর্ণবয়স্করা কতটুকু পরিমাণ খাবে এবং অপ্রাপ্তবয়স্করা কতটুকু পরিমাণ খাবে। হ্যালো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ওষুধ সম্বন্ধে নিত্য নতুন বিভিন্ন বিষয়ে জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ড্রাই কফ, শুকনো কাশির জন্য টমিফেন, যার জেনেরিক নাম হচ্ছে ডেক্সট্রোমিথরফেন সিরাপ। এটি এনসেপ্রা কোম্পানির একটি পরীক্ষিত ওষুধ। এটি মেডুলার কফ সেন্টারের উপর কাজ করে, কাশিকে প্রশমন করে। ডেক্সট্রোমিথরফেন ওপিয়েটের মতো টলারেন্স করে না এবং কোনো রকম আসক্তি করে না। ডেক্সট্রোমিথরফেন ঠান্ডা, ফ্লু অথবা অন্য অবস্থায় যে শুকনো কাশি হয় তা উপশম করতে ব্যবহৃত হয়। সেবন বিধি: বয়স্ক 12 বছরের অধিক বয়স যাদের 10 থেকে 20 মিলিগ্রাম 1 থেকে 2 চা চামচ প্রতি 4 ঘন্টা অন্তর অথবা দিনে 2 থেকে 3 বার। 6 থেকে 12 বছর বয়স 5 থেকে 10 মিলিগ্রাম 1 চা চামচ প্রতি 4 ঘন্টায় অথবা দিনে 2 বার। 2 থেকে 6 বছর বয়স হাফ চা চামচ সকাল ও রাতে। 2 বছর বয়সের নিচে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।